নমস্কার বন্ধুরা, দেখুন এটি আমাদের সোনি কোম্পানির একটি হোম থিয়েটার দেখতে পাচ্ছেন। বক্সটিতে সোনি লেখা আছে, এমনিতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। মূলত সোনি কোম্পানির হোম থিয়েটার, এটাতে কোনো ব্লুটুথ ইউএসবি কোনোতেই চলছে না। এটা আমাদের ডুপ্লিকেটভাবে এটাতে একটি প্যানেল সেটিং করতে হবে, কারণ যেহেতু চলছে না এবং এটাতে অন্য কোনো বোর্ড নেই, একটি বোর্ড আছে দেখতে পাচ্ছেন। এই বোর্ডটির সাহায্যে টোটাল বক্সটি কন্ট্রোল হয়। তার জন্য আমাদের এটি চালানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এবং পাওয়ার দেওয়ার সাথে সাথে এটি আমাদের পাওয়ারের জ্যাক, এবং এটি অ্যাডাপ্টারটি আমাদের কিন্তু 18 ভোল্টের। এটা 18 ভোল্ট 2.6 অ্যাম্পিয়ারের সোনি কোম্পানির অরিজিনাল। এটাতে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাতে আমি পাওয়ার ইন করার সাথে সাথে দেখুন এবার আমাদের ইন্ডিকেটর চলে আসছে, ফাংশনগুলো চালু আছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। তার জন্য এটা আমরা সেটিং করব কীভাবে, তার জন্য দেখাচ্ছি। দেখুন পাওয়ারটি আমরা টিভি মোডে দিয়ে রেখেছি, কারণ এখান থেকে আমরা বোর্ডের টিভি মোড থেকে এটি সিলেক্ট করব, কারণ অডিও ভিডিও যে অডিও লাইনটি সেটি ওখান থেকে আসছে না। এবং দেখুন আমাদের সবার প্রথমে দেখতে পাচ্ছেন কোন সিস্টেম আছে, আর এটা আমাদের টিভি ইনপুটের লাইন, এবং এখানে আমাদের দেখুন গেন দিচ্ছে। তার জন্য আমাদের এখানে এই গেনটি খুঁজে এখানে আমাদেরকে একটি প্যানেল সেটিং করতে হবে। দেখুন এটি আমি প্রথমে লাগিয়ে দিয়েছি, এবং এখানে একটি 7805 ট্রানজিস্টারতে এই বোর্ডটিকে 5 ভোল্ট সাপ্লাইয়ের জন্য রেখেছি। এবং এটি আমাদের একটি কাটিংয়ের বোর্ড, এখান সাইড দিয়ে আমরা এটি কাটিং করে এখানে সেটিং করে দেখতে পাচ্ছেন। ইউএসবি ব্লুটুথ সম্পূর্ণ সেটিং আছে এটাতে। এটা আমরা এখানে কানেকশান করব, চলুন দেখাচ্ছি আপনাদের। এটি আমাদের আর্থিং, মানে যেটি আমাদের এই ব্ল্যাকটাটিকে আমাদের নেগেটিভ এবং এটি পজিটিভ। এটি কিন্তু 5 ভোল্ট সাপ্লাই দেবে। এটা 7805 ট্রানজিস্টার এবং হিটসিং এখানে আমরা একটা অ্যাটাচ করে রেখেছি, এবং এটাকে আমরা এখানে এভাবে সেটিংস করে দেবো, কারণ এটি অলরেডি এখানে আমাদের সেটিং থাকে। তার জন্য এটি আমাদেরকে কানেকশান করার জন্য পাওয়ারটি অফ করে দিচ্ছি। তবে দেখুন যেহেতু আমাদের এখানে টাচ করার সাথে সাথে গেন দিচ্ছে, তার মানে আমাদের জানতে হবে এখান থেকে আমাদের লাইনটি কিন্তু ওকে আছে, কিন্তু ওই ব্যাক সাইড দিয়ে লাইনটি আউট আছে। তার জন্য দেখুন এটি আমাদের প্রথমে কানেকশানটির জন্য এখানে আমাদের সাপ্লাই দিতে হবে। এটি 18 ভোল্ট, তার জন্য যেহেতু সকেট থেকে আমরা পাওয়ারটি সাপ্লাই দিয়ে দেবো, তার জন্য এই রেডটি আমাদের পজিটিভ এবং ব্ল্যাকটি নেগেটিভ। এই পজিটিভটি আমরা পজিটিভের সাথে সোল্ডার করব। দেখুন এখানে এটি আমাদের পজিটিভ, এটি নেগেটিভ। এই সকেটের এটি 18 ভোল্ট সাপ্লাই আছে, এখানে আমরা পজিটিভটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটি আমাদের নেগেটিভটি এই পজিশনে সোল্ডার করে দিলাম। দেওয়ার পরে এটাতে আমি পাওয়ার ইন করার সাথে দেখুন এটাতে আমাদের সম্ভবত লাইন চলে আসবে। দেখুন আমাদের লাইনটি চলে আসছে। এটা আমাদের কিন্তু এখানে বোর্ডের সাথে সেটিংস করতে হবে। এটি আমাদের দেখুন মূলত এইখানে সকেটটি দেওয়া আছে, এটি আমাদের এল আর দুটোই আছে। এটাকে আমরা সেটিংস করব এখানে। দেখুন এখানেও কিন্তু আমাদের এল আর এবং গ্রাউন্ড দুটোই দেওয়া আছে। তার জন্য এই সকেট কিন্তু এল আর সম্পূর্ণ সেটিংসে, তার জন্য এখানে এল আর সেটিংস করব। এখানে দেখুন সকেটটি, এটি আমাদের যেহেতু ব্লুটুথ প্যানেল থেকে এটি আমাদের এফএমের কাজ করবে, এটি আমাদের প্রয়োজন নেই, কারণ এখান থেকে এফএম চালানোর প্রয়োজন নেই। তার জন্য আমি এটি আলাদাভাবে এখান থেকে কেটে নিলাম। এবারে দেখুন এখানে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, এই প্যানেলে দেখাতে আপনাদেরকে একটু অসুবিধা হচ্ছে। দেখুন এইখানে যে এই সাইডেরটি কিন্তু আমাদের, দেখুন এখানে আমি সকেটটি লাগিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। আর একটা অনুরোধ করব,
প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে সবার আগে আপনাদের কাছে আমার এই ভিডিওগুলি পৌঁছে যায়। এখন সকেটটি একটু লাগানোর জন্য অসুবিধা হচ্ছে, কারণ আগে থেকেই প্যানেলটি আমি এখানে সেটিংস করে রেখেছি। সেটিংস করে দিয়েছি এবং এখানে আমি দেখুন যে একটু এ সাইডের পিনটি আমাদের যে অ্যান্টেনা যেটি আমরা এফএমের জন্য ব্যবহার করি সেটির, তো দেখুন এখানে লেখা আছে RAGL, মানে আমাদের এটি রাইট এবং এটি লেফট, LR এবং মাঝখানেটি আমাদের গ্রাউন্ড। তার জন্য এখানে আমাদের 3টে তার এক্সট্রাভাবে কানেকশান করতে হবে, কারণ এখানে অবধি আনার জন্য, কারণ এটি আমাদের এমনিতেই সকেটটি ছোট আছে তার জন্য। এবং এই বোর্ডেতে আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন এই পয়েন্টটি L এবং এটি R এবং এটি আমাদের গ্রাউন্ড, LR গ্রাউন্ড এভাবে হবে। তার জন্য এই ব্ল্যাকটি আমরা গ্রাউন্ডের সাথে সোল্ডার করে নিচ্ছি আগেই। তার আগে আমি এগুলো একটু সোল্ডার দিয়ে ভালো করে ধরিয়ে নিচ্ছি তারগুলোতে। দেখতে পাচ্ছেন কীভাবে আমি এটি লাগিয়ে নিচ্ছি। দেখুন এটি আমাদের, যেহেতু প্রথমেই বলেছিলাম আমাদের টিভি মোড, যেখানে আমরা যে কোনো লাগিয়ে এখন ব্ল্যাকটি আমি গ্রাউন্ডের সাথে লাগিয়েছি এখানে, এবং LR এর দুটোকে আমি এই পয়েন্টে লাগিয়ে নিচ্ছি। দেখুন পাচ্ছেন কীভাবে আমি কানেকশানটি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার 3টে পয়েন্টে কিন্তু কানেকশান হয়ে গেছে। এবার আমি এখানে কানেকশান দেবো। একটু তারটি আমরা বড় সাইজে রেখে দিচ্ছি, কারণ এখানে আমাদের দুটো বক্স একসাথে সেটিংস করতে হবে। দেখুন প্রথমে বলেছিলাম এই মিডিলেরটি আমাদের গ্রাউন্ড এবং দুপাশে LR আছে, তার জন্য কানেকশানগুলি এখানে সোল্ডার করে খুঁজে নেব। দেখুন এই মিডিলেরটি আমাদের গ্রাউন্ড, তার জন্য এই ব্ল্যাক কালারটি আমি এই মিডিলের তারটির সাথে সোল্ডার করে নিচ্ছি এবং L এবং R দুটোকেই প্রথমে সোল্ডার করে নেওয়ার পরে এখানে কানেকশানটি খুঁজে নিচ্ছি। বক্সটি চালানোর পরে LRটি আমাদের যদি উলটপালট থাকে তাহলে কিন্তু আমরা LRটিকে চেঞ্জ করে নেব। দেখুন 3টে কিন্তু আমার পয়েন্টে সোল্ডার হয়ে গেছে। এবারে এগুলোতে আমি টেপ করে নিচ্ছি। আমার কাছে হিটসিং যে পাইপটি বা টিউবটি সেটি এই মুহূর্তে নেই, শেষ হয়ে যাওয়ার জন্য এগুলোতে আমি ব্ল্যাক টিপ করে নিচ্ছি। আপনারা হিটসিং টিউব ব্যবহার করবেন। হিটসিং টিউব ব্যবহার করলে আপনার কিন্তু টিউবটি খুলে যাওয়ার চান্স কোনো নেই। ব্ল্যাক টিপটি আপনার কিছু পুরনো হয়ে গেলে খুলে যেতে পারে। এখানে এটি জয়েন্ট করে নিচ্ছি ভালোভাবে, কারণ চেঞ্জ করতে হলে আমরা এখানেই চেঞ্জ করে নেব। আবারও অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন টেপটি করে নিলাম। এবারে দেখুন এখানে আমি পাওয়ারটি ইন করছি। ইন করার সাথে আমার এখানে কিন্তু লাইনটি চলে আসবে। দেখুন চলে এসেছে এখানে, এবং আমাদের এখানে মুডটি চেঞ্জ করতে হবে। এখন টিভি মোডে আছে এবং এখানে আমার একটি সাউন্ডও আসছে। এখানে সাউন্ডটি
রিমোটের সাহায্যে একটু বাড়িয়ে নিচ্ছি। এখানে আপনারা সাউন্ডটা বাড়াতে পারেন, একটু সাউন্ডটি চলে আসছে। তো আমাদেরকে সোনির যে রিমোট রয়েছে সেই রিমোটের সাউন্ডটা হালকা বাড়িয়ে নিতে হবে, কারণ সাউন্ডটা আমার এমনিতে কম আছে। AUX mode. মুডটি চেঞ্জ হয়ে যাচ্ছে। Bluetooth mode. মুডে চলে আসছে। এবার আমাদের তার মানে সম্পূর্ণ এটি রেডি আছে, এটি সেটিংস করে গান বাজানোর জন্য তৈরি। চলুন এটি ফিটিংস করে নিই, তারপরে আপনাদেরকে আমি কিছু বাজিয়ে দেখাচ্ছি। FM mode. দেখছেন এফএম মোডে চলে আসছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে যে কোনো চ্যানেলকে আপলোড করে নিতে পারেন। একটা চ্যানেলটি বন্ধ করেছি। আর একটা অনুরোধ করবো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এবং এটা 18 ভোল্ট থেকে কিন্তু এটা আপডেট করে আমি 5 ভোল্টে লাগিয়েছি। তার জন্য আপনাদেরকে দিতে হবে। চলুন এটি আমরা ভালোভাবে এখানে সেটিংস করে নিই। দেখতে পাচ্ছেন এটি সেটিংস করার জন্য আমাদের এখানে সেটিংসটি কীভাবে করতে হবে। দেখুন এটি আমাদের মূলত এইভাবে সেটিংস আছে। এটা কিন্তু সোনি কোম্পানির। আপনাদেরকে আগেও বলেছিলাম, দেখেছি আপনারা যে কোনো হোম থিয়েটারে আপনাদেরকে প্রথমে লাইনটি খুঁজে নিতে হবে, কোন লাইনে কানেকশানটি করবেন। তারপরে আপনারা এটি সেটিংস করে নিতে পারেন। এটি আমাদের এখানে এইভাবে সেটিংস থাকবে এবং ঠিক অপোজিট সাইডে আমরা এটিকে এইভাবে সেটিংস করব, কিন্তু এর তারগুলোকে আমরা এই ভেতরের দিকে নিয়ে চলে আসবো এবং সেমভাবে সামনাসামনি সেটিংস করলে তারগুলো কিন্তু আর আপনার কেউ বুঝতে পারবে না, দুটো প্যানেলই একসাথে সেটিংস থাকবে। তো এটি ফিটিংস করে নিই, আপনাদেরকে দেখাচ্ছি আমি।